সুন্দর একটা জায়গা। এখানে আগে এসেছিলাম একবার। কমিউনিটির জন্য যারা অ্যাপার্টমেন্টে বসবাস করে তাদের জন্য এরা একটা সুন্দর গভর্নমেন্ট ব্যবস্থা করেছে যে ইচ্ছা করলে এই জায়গাগুলো বছরের জন্য নেওয়া যাবে এবং এখানে তারা তাদের ভেজিটেবল গ্রো করতে পারবে। সো এটা দারুণ একটা অপরচুনিটি কমিউনিটি পিপলের জন্য, যাদের বাড়ি নেই, অ্যাপার্টমেন্টে থাকে অথচ গার্ডেনিং করার খুব ইচ্ছা, তো তাদের জন্য জায়গাটা খুবই সুন্দর। মেবি নেক্সট ইয়ার আইল ডু দ্যাট ইনশাআল্লাহ। এই যে এরা বিভিন্ন ফ্যামিলি ওরা চলে আসছে, ওরা ওদের মতো ভেজিটেবল গ্রো করে, যেটা কিছুটা পানিতে দুধের স্বাদ মেটানো বা ঘোলে দুধের স্বাদ মেটানো। তো বিভিন্ন ধরনের ভেজিটেবল ওরা গ্রো করেছে। গুড মর্নিং, how are you sir? Okay. So you have something inside? No. Now I'm making plan for next year. That's a very good opportunity, huh? Just looking. Yeah, this is very good. Very big tomatoes over there. Even it's not yours. Yeah, Feel good. yeah, that's true. Sometime if you see, you can feel. Yeah, very nice. Garden. Then that's a good decision of the government. So আমরা এই নম্বরে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তারপর দেখি সামনের বছর এখানে গার্ডেন করতে পারি কিনা। তো জায়গাটা খুবই ভালো লাগলো, ছোট্ট পরিসরে বড় একটা জঙ্গল। এখানে একটা পার্ক ছিল, তাহলে এখানে আগে অনেকে এসছে। তার ভিতরে একটা ছোট্ট পোর্শন এরা এইভাবে এটার জন্য তৈরি করেছে, যেখানে গার্ডেনিং হবে। গার্ডেনিংয়ের জন্য ওরা সমস্ত ম্যাটেরিয়াল সাপ্লাই করবে, আমার বোধহয় শুধু গাছটা কিনতে হবে। এটা কম্পোস্টের জন্য বোধহয় গভর্নমেন্ট একটা ভালো জিনিস করেছে। জি মা, মা দাঁড়া আমি একটু দেখি নেই গার্ডেনটা। হ্যাঁ, ওই যে লাউ গাছ, লাউ গাছে লাউ ঝুলতেছে। হ্যাঁ তুমি প্লে কর, আমি আসতেছি। লাউ গাছে লাউ ঝুলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানেও সিম গাছে সিম হয়েছে, এই যে সুন্দর লাল শাক হয়েছে। তারপরে এখানে পেঁয়াজের কলি দেখা যাচ্ছে, সিম গাছ। ওয়াও, এই যে লাল শাকগুলো অনেক সুন্দর হয়েছে। কিছু ফুল গাছও লাগিয়েছে। এটা এক একটা ফ্যামিলি এক একটা, যেমন এই যে নাম্বার দেওয়া আছে 22, এই 22 নম্বরে যে ফ্যামিলি লিস্টেড হবে ওরাই ওদের এখানে করবে। ওটা সিমি গাছ, সিমি গাছটাও বেশ সুন্দর। তো আইডিয়াটা অনেক ভালো লাগছে। এটা অ্যাপার্টমেন্টে যারা থাকে তাদের জন্য বাংলাদেশ গভর্নমেন্টে করতে পারে, যাতে এটা পরিবেশের জন্য ভালো হয় এবং তারাও তাদের মনের যে একটা স্বাদ গার্ডেনিং করার, কারণ অ্যাপার্টমেন্টে হয়তো অনেকে ছাদেই যেতে পারে না, তো সেই আশাটা তাদের মিটলো। পাশাপাশি যে খাদ্যশস্য দেশ দিনে দিনে স্বয়ংসম্পূর্ণ হতে পারলো। তো অনেক ভালো লাগলো, আইডিয়াটা অনেক ভালো। এটা কমিউনিটির জন্য, আই এম কামিং মা, কমিউনিটির জন্য খুবই ভালো একটা উদ্যোগ। ইয়া 5 মিনিটস। এই যে অনেক টমেটো হয়েছে দেখা যাচ্ছে, ওই যে টমেটো আপনারা দেখতে পাচ্ছেন, লাল টমেটো, গোল এবং যে বড় বড় সাইজের এগুলো আছে। এটা বোধহয় কুমড়া গাছ, কুমড়া ফুল হয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে কুমড়া ফুল। ওয়াও, আমরা বয়স্ক মানুষ হয়তো অ্যাপার্টমেন্টে থাকে, একটা গার্ডেনিংয়ের মজা পাচ্ছে, বাসা করতে পারতেছে না। তো নাইস একটা।
তো খুবই সুন্দর। তো অনেক ভালো লাগলো আইডিয়াটা, যে কারণে আমি শেয়ার করলাম। আর এখানে ওরা এসে যার যার বেড নাম্বার দেওয়া আছে, ওদের মতো পরিচর্যা করে। ওই যে দারুণ একটা জুকুনি, এটা বোধহয় কুমড়া না, জুকুনি। এইগুলো বোধহয় কর্ন গাছ, এই যে কর্ন। পরিবেশটাই অনেক সুন্দর। তার সাথে দুজন বয়স্ক মানুষ অ্যাপার্টমেন্টে থাকে, এত ছেলে মেয়ে সব চলে গিয়েছে, তারা এসে গার্ডেনিং করতেছে, একটু ভালো লাগতেছে। অনেক একটা ভালো আইডিয়া। তো আলহামদুলিল্লাহ, এত সুন্দর আইডিয়া কেন্দ্রীয় গভর্নমেন্টের। তো আলিয়া এসছে, আলিয়া ওখানে ওয়েট করতেছে, ওকে একটু সুইং করাবো, তারপরে একটু একটা স্টোরে যাব। আলিয়া মা, আর ইউ ওকে? Yeah, I'm coming. I told you 5 minutes. 5 minutes done. I'm here. তোমার ডলটা কোথায়? ও কি সুইং করবে? ওকে, 1. And can you push the doll? Yeah. Okay, I'm pushing the doll. Doll, why are you sleeping? Are you okay, Ma? Yeah. এখানে জিজি পোকার অনেক ডাক শুনতে পাওয়া যায় বাংলাদেশের মতোই। আর আমি জিজি পোকা একদিন দেখেছি, গাছের নিচে জিজি পোকা মরে পড়ে আছে, ওই যে। নিশ্চয়ই ডাক শুনতে পাচ্ছেন। গাছগুলো অনেক বড় বড়। চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল। এই যে এই সাইডটা জঙ্গল দেখতে পাচ্ছেন, বেশ ঘন জঙ্গল। গাছগুলো সামারই হয়, উইন্টারে আবার সব গাছগুলো মরে যাবে, পাতা ঝরে পড়ে যাবে, বাট মূল গাছে কাঠামোটা থাকবে, ও থেকে হয়তো আবার রিকভার করবে। পুরো সাইডটাই জঙ্গল। ইউ ওকে মা? তুমি তো ইউ ক্যান ডু ইয়ার সেলফ। ওকে, গিভ মি সেকেন্ড। 1 1 2 3. Okay. How about push Dolly? He's too slow. Yeah, the doll is okay, ma. So, দারুণ একটা সময়, অনেক বেশি রৌদ্রও না, আবার ঠান্ডাও নেই, অনেক বেশি বাতাসও নেই, খুব ভালো লাগছে। ঝিঝি পোকা সত্যিই ডাকছে এই গাছের উপরই, বোধহয় দেখতে পাচ্ছেন আপনারা। কত বড় গাছ। সুন্দর একটা পরিবেশে গার্ডেনিংয়ের একটা ব্যবস্থা, এটা আসলে অভূতপূর্ব একটা দৃশ্য। আমি নেক্সট ইয়ার এখানে একটা গার্ডেনিং করবো ইনশাআল্লাহ। তো অনেক ভালো লাগার একটা জায়গা, মাঝে মাঝে এখানে আসি। কিন্তু ওরা যে গার্ডেনটা ইন্ট্রোডিউস করেছে, এটা নতুন, বসার ওখানে জায়গা করেছে,
একটু বয়স্ক লোক এসছে, হয়তো কোনো কাজ নেই, বাসায় কেউ নেই, এখানে একটু সময় কাটাবে। তো পার্কের ভিতরে বসার জন্য বেশ টেবিল চেয়ার দেওয়া আছে, টুল টাইপের। ও, বয়স্ক মহিলা দুটো বেশ মজা করে গার্ডেনিং করতেছে। আসলে এখানে কি হইলো ভিতরে ওইটা বড় কথা না, ওরা যে সময়টা পাস করছে ওরা অনেক হ্যাপি ফিল করতেছে, এটাই আসলে একটা বিষয়। খুবই একটা ভালো উদ্যোগ, খুবই ভালো লাগলো আমার। নেক্সট ইয়ার আমি করবো এখানে ইনশাআল্লাহ। সিম গাছটা অনেক সুন্দর হয়েছে, সিম গাছটা আসলে অনেক সুন্দর। এখানে বসার একটু জায়গা করেছে ওরা, অনেক সুন্দর। তো যতই দেখি ততই ভালো লাগে। আসলে গার্ডেনিং করতে যে মজা, এই মজাটা নিতে সবাই জানে না। যারা একটু অলস টাইপের তারা তো আসলে তৈরি মাল খেতে পছন্দ করে। কখনো গাছ লাগানো, পরিচর্যা করা, এটা আসলে একটা ফ্যামিলির মতো। ছোট্ট গাছ দিনে দিনে বড় হবে। আমার বাসাতে অনেক গাছ আমি লাগিয়েছি অ্যাপার্টমেন্টের ভিতরেই, বাট ছোট্ট পরিসরে। আমি আমার ওয়াইফ দুজনেই গাছ লাগাতে বেশ পছন্দ করি। সামনের বছর এখানে একটা বেড নেবো ইনশাআল্লাহ। আলিয়া মা আসো, আমরা যাব। জিজি ডাকতেছে, শুনতে পাচ্ছেন? আসো মা, লেটস মুভ। এই যে আলিয়া, ইউ টায়ার্ড? Nope. ওকে Yes. ওকে মা, চলো। আমরা এখন হেঁটে হেঁটে একটু জঙ্গলের ভিতর দিয়ে একটা স্টোরে যাব। Yeah, I see a white butterfly. হ্যাঁ মা? I saw the white butterfly. ইয়া মি টু। Yeah, three of them. The other one there. হ্যাঁ, সামার টাইমে এরকম বাটারফ্লাই ওরা ফ্লাই করে। এটা একটা পার্ক, পার্কের সাইনবোর্ডটা ওখানে দেওয়া আছে, কুকসভিল পার্ক। Butterflies are like caterpillars. They grow to an butterfly. হ্যাঁ হ্যাঁ, So there's so ওটা তো many butterflies. তোরা যখন স্মল থাকে তখন ক্যাটারপিলার হয়। এখানে একটা ব্রিজ, ব্রিজের এখানে There's the duck. পানি যাচ্ছে, এখানে বেশ বুনো হাঁস বসে থাকে। ডাকগুলো সব চলে গিয়েছে মা, এখন নাই। গাছে বেশ রঙিন পাখি দেখা যাচ্ছে। I see birds. ও, বাংলাদেশের সে চড়ুই পাখি। আসে মা। Okay. We're going in the jungle, going in the jungle. নাও উই আর গোয়িং টু জঙ্গল। আমরা এখন কোথায় যাচ্ছি মা? We're in the jungle. ওকে, আমরা এখন জঙ্গলে যাব, চলো। তাহলে আগে দেখো লেফট রাইট, তারপর আমরা রোড ক্রস করব। লেফট রাইট, রোড ইজ ক্লিয়ার। দেন এই সাইডে ডাক থাকতে পারে, আসো। Not scary. Oh, not scary. ডাক, তোমরা আছো এখানে? বাংলাদেশে বুনো হাঁস না, They're sleeping. না, ওরা জানি কোথায় গেছে মা। আসো। They're trying to look for fruits that they can eat. হ্যাঁ, আমরা এখন এই ছোট্ট একটা ট্রেল, এর ভিতর থেকে একটা স্টোরের দিকে যাব। এই যে এখানে কুকসভিল Hey, I see birds. যে ক্রিক ট্রেইল আছে, কুকসভিল ক্রিক ট্রেইল, এখানে আমরা যাব। ঢোকার পথে একটা বসার জায়গা করা আছে, একটু বসে আড্ডা দেওয়া যায়, কিন্তু মানুষ তো নেই এদেশে, কে আড্ডা দেবে। কিছু সাইনবোর্ড টানানো আছে, পাশেই বড় একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। তো এই সাইডটাতেই জঙ্গল, দেখতে পাচ্ছেন, ঘন জঙ্গল। Yeah, I think there's snakes in it. ওয়াও,
অনেক ঘন জঙ্গল দেখছো মা, Yeah. জঙ্গল আর জঙ্গল। জঙ্গলের ভিতরে একটা ক্যামেরাটা নেই। ইজ দেয়ার এনি স্নেক হিয়ার? নো। Yes, there is. Yes, there is. I see a butterfly. বাটারফ্লাই? Yeah. হ্যাঁ, ওই যে বাটারফ্লাই ফ্লাইং। তো পুরো সাইডটাই জঙ্গল। Do you see জঙ্গলের the পাশ butterfly? থেকে এই রোডগুলো চলে গিয়েছে, ওই সাইডে অ্যাপার্টমেন্ট। তো এই জিনিসটা খুব ভালো যে এখানে অ্যাপার্টমেন্ট হলে সব কেটে And কুটে don't go inside till কংক্রিট we তৈরি see করা the হয় না, snake. পাশাপাশি জঙ্গলও থাকে। জঙ্গল এবং বিল্ডিংয়ের সহ অবস্থান দেখতেই পাচ্ছেন। ওই সাইডে একটা অ্যাপার্টমেন্ট, কিন্তু মাঝখানে কি ঘন একটা জঙ্গল। ওয়াও, ঝিঝি পোকা ডাকি মা। কোথায় কোথায় ঝিঝি পোকা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। I see this the red small thing. এই গাছটাই কোথায় যেন আছে বুঝছো? এই গাছে অনেক ফল হয়েছে দেখছো মা, সবুজ। I saw the red small thing. That's the jipoka. হ্যাঁ, সুন্দর জংলি ফুল হয়েছে। এই ফুলগুলো লাগাইতে হয় না, বাট খুবই সুন্দর। ঝিঝি পোকা মাঝে মাঝে ডাকতেছে গাছে। ওকে, লেটস মুভ। আমরা ছোট্ট একটা পথ ধরে চলছি। রাইট সাইডেই সুন্দর জঙ্গলটা। কাছাকাছি চলে এসেছি আমরা। ট্রেলটা অনেক বড় না, বাট এখানে একটা জায়গা আছে মাঝে মাঝে হোমলেস পিপল এখানে ঘুমায় জঙ্গলের ভিতরে, কারণ ওদের ঘর ভাড়া দিতে হয় না, $500-1000। But don't go. মাঝে মাঝে ওখানে থাকে। But we cannot go there because there's snakes. Yeah, Hey, there's a house over there. yeah, this apartment. There's an apartment building. Yeah. সো এখানে আরেকটা অ্যাপার্টমেন্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বড় কোম্পানি করতেছে। তো এখানে ট্রেলটা, Sean, we cannot go over there. ইয়া, ট্রেলটা অলমোস্ট No ফিনিশ। snakes or lions. হ্যাঁ, ঝিঝি পোকা ডাকছে এখনো। এই সাইডটাতে তো মল আছে, আমরা মলটাতে যাব। আর ট্রেলটা আসলে এই যে ওই যে হাঁস বোধহয় মা, দেখি এখানে হাঁস আছে কোনো? না, নেই। হাঁসগুলো হঠাৎ দাও। এই সাইডে মডার্ন বিল্ডিং হচ্ছে, এই যে বিল্ডিং এর এই বিল্ডিংটা নতুন হচ্ছে এই জায়গাতে। টেকনোলজি অনেক সুপার, হঠাৎ সেই সাই করে বিল্ডিং তৈরি করে ফেলে। শেষ জমানায় এরকম অনেক সুউচ্চ বিল্ডিং হবে, মানুষের Daddy, লম্বা। I saw the baby snake. Where? I saw it right over there. No, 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 we have to run away, ma. So, এই ট্রেলটা এখানেই শেষ। ওই বিল্ডিংগুলো ওখানে হচ্ছে, এই কবুতর দেখা যাচ্ছে। এই যে এখানে ট্রেলটা শেষ। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা আসলে একটা কেনেডিয়ান ড্রেনের মতো। ড্রেন সিস্টেমে রোডের নিচ থেকে পানিগুলো পড়তেছে। এইটা একটা শপিং প্লাজাতে এসেছি আমরা, গাড়িগুলো পার্ক করা আছে। তো আমরা একটু এই শপটা ঢুকবো, দেখবো কি আছে। অ্যারাবিয়ান একটা শপ আছে। আর এই ভিডিওটা 20 মিনিট একটা ভিডিও করলাম, তো ভালো লাগলো। I love my dad. অন্য কোনো সময় তো আল্লাহ হাফেজ।